ᱡᱚᱞᱯᱟᱭᱜᱩᱲᱤ ᱨᱮᱱᱟᱜ ᱥᱚᱨᱠᱟᱨᱤ ᱤᱧᱡᱤᱱᱤᱭᱟᱨᱤᱝ ᱠᱚᱞᱮᱡᱽ ᱨᱮ ᱦᱤᱨᱚᱠ ᱡᱚᱭᱚᱱᱛᱤ ᱩᱛᱥᱚᱵ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱟᱭᱢᱟ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱥᱟᱯᱲᱟᱣ ᱟᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱫ᱾ ᱠᱚᱞᱮᱡᱟᱜ ᱩᱰᱷᱟᱹᱣ ᱥᱟᱹᱜᱩᱱ ᱵᱟᱵᱚᱫ ᱛᱮᱜᱮ ᱟᱭᱢᱟ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱱᱚᱣᱟ ᱠᱚᱫᱚ᱾ ᱠᱚᱞᱮᱡᱽ ᱨᱮ ᱥᱟᱭᱮᱱᱥ ᱢᱤᱭᱩᱡᱤᱭᱟᱢ ᱦᱚᱸ ᱩᱰᱷᱟᱹᱣ ᱥᱟᱹᱜᱩᱱ ᱟᱠᱟᱫᱟ ᱠᱚ ᱛᱮᱦᱮᱧ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ ᱵᱟᱲᱟᱭ ᱞᱟᱹᱠᱛᱤ, ᱢᱟᱲᱟᱝ ᱨᱮᱜᱮ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱦᱤᱥᱟᱹᱵ ᱛᱮ ᱦᱚᱱᱚᱛ ᱯᱟᱥᱴᱟ ᱥᱮᱱ ᱠᱷᱚᱱ ᱱᱚᱣᱟ ᱵᱟᱲᱟᱭ ᱞᱮᱱ ᱛᱟᱦᱮᱸᱫ, ᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱵᱚᱱ ᱢᱮᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱛᱚᱛᱛᱷᱚ ᱟᱨ ᱯᱨᱚᱠᱨᱤᱛᱤ ᱰᱤᱯᱟᱨᱴᱢᱮᱱᱴ ᱯᱟᱥᱴᱟ ᱥᱮᱱ ᱠᱷᱚᱱ, ᱯᱨᱚᱡᱩᱠᱛᱤ ᱰᱤᱯᱟᱨᱴᱢᱮᱱᱴ ᱯᱟᱥᱴᱟ ᱥᱮᱱ ᱠᱷᱚᱱ ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱚᱣᱟ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱦᱩᱭ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱫ᱾ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱥᱟᱭᱵᱟᱨ ᱥᱤᱠᱩᱨᱤᱴᱤ ᱰᱤᱯᱟᱨᱴᱢᱮᱱᱴ ᱥᱟᱶᱛᱮ ᱢᱤᱫᱴᱟᱝ MOU ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱛᱟᱭᱚᱢ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱥᱟᱭᱮᱱᱥ ᱢᱤᱭᱩᱡᱤᱭᱟᱢ ᱵᱮᱱᱟᱣ ᱞᱮᱱ ᱛᱟᱦᱮᱸᱫ ᱟᱨ ᱛᱮᱦᱮᱧ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱩᱰᱷᱟᱹᱣ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱡᱩᱫᱤ ᱧᱮᱞ ᱦᱩᱭᱩᱜ ᱠᱷᱟᱱ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱡᱟᱦᱟᱸ ᱦᱤᱥᱟᱹᱵ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱛᱚᱸᱜᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱫ, ᱚᱱᱟᱨᱮ ᱥᱮᱴᱮᱨ ᱞᱮᱱ ᱛᱟᱦᱮᱸᱱᱮ ᱯᱨᱚᱡᱩᱠᱛᱤ ᱰᱤᱯᱟᱨᱴᱢᱮᱱᱴ ᱨᱤᱱᱤᱡ ᱡᱟᱦᱟᱸᱭ ᱥᱩᱛᱨᱮᱫ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱮᱭᱟ ᱥᱚᱧᱡᱚᱭ ᱠᱩᱢᱟᱨ ᱫᱟᱥ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱚᱞᱮᱡᱽ ᱨᱮ ᱥᱟᱭᱵᱟᱨ ᱠᱨᱟᱭᱤᱢ ᱟᱴᱚᱠ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱠᱚᱦᱚᱸ ᱦᱩᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱢᱮᱱᱛᱮ ᱞᱟᱹᱭ ᱥᱚᱫᱚᱨᱮᱫ ᱛᱟᱦᱮᱱ ᱠᱚ, ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱦᱤᱥᱟᱹᱵ ᱛᱮ ᱱᱤᱛᱚᱜ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟᱱ ᱥᱟᱡᱽ ᱥᱟᱯᱲᱟᱣ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱠᱚᱞᱮᱡᱽ ᱨᱮ ᱥᱟᱭᱮᱱᱥ ᱢᱤᱭᱩᱡᱤᱭᱟᱢ ᱧᱮᱞ ᱟᱨ ᱥᱟᱭᱮᱱᱥ ᱢᱤᱭᱩᱡᱤᱭᱟᱢ ᱛᱟᱦᱮᱱ ᱟᱹᱰᱤ ᱞᱟᱹᱠᱛᱤ ᱜᱮ ᱢᱤᱫ ᱞᱮᱠᱟᱛᱮ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ, ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱟᱹᱰᱤᱜᱟᱱ ᱦᱚᱲ ᱟᱨ ᱵᱟᱝ ᱟᱹᱰᱤᱜᱟᱱ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱚᱲ ᱱᱚᱰᱮ ᱫᱟᱬᱟᱱ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱩᱱᱠᱩ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱧᱮᱞ ᱠᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱪᱮᱫ ᱠᱚ ᱪᱮᱫ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱨᱮ ᱠᱚᱞᱮᱡᱽ ᱨᱤᱱᱤᱡ ᱯᱟᱨᱥᱮᱛ ᱚᱢᱤᱛᱟᱵᱷ ᱨᱟᱭ ᱦᱚᱸ ᱥᱮᱴᱮᱨ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟᱭ᱾ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱠᱚᱞᱮᱡᱽ ᱨᱤᱱ ᱥᱟᱱᱟᱢ ᱯᱷᱮᱠᱟᱞᱴᱤ ᱠᱚᱦᱚᱸ ᱛᱮᱦᱮᱧ ᱥᱮᱞᱮᱫ ᱨᱮᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ সায়েন্স অ্যান্ড টেকনোলজি মিউজিয়ামটা হচ্ছে আমাদের ইনগ্রেশন ছিল। সেই সায়েন্স অ্যান্ড টেকনোলজি মিউজিয়ামটা হচ্ছে একটা ইউনিক কনসেপ্ট থেকে বানানো হয়েছে এবং লাস্ট এক মাসের মধ্যে আমরা এটাকে ডেভেলপ করেছি। আশা করছি আর কি ভারতবর্ষে খুব কম কলেজেই আর কি এই ধরনের একটা কনসেপচুয়াল মিউজিয়াম রয়েছে আর কি। তো এটা ছাড়া হচ্ছে আমাদের একটা R&D sell তৈরি করা হয়েছে, R&D cell for cyber security. সেটা হচ্ছে Department of Information Technology and Electronics, Government of West বেঙ্গলের সঙ্গে এমওইউ সাইন হয়েছে। তারা আমাদের হেল্প করছেন আর কি, তাতে R&D set আপটা রেডি করার জন্য এখানে আর কি। জুবিলি সেলিব্রেশন হচ্ছে, তার সঙ্গে সাইবার সিকিউরিটি সেন্টার অফ এক্সেলেন্সের একটা R&D lab, extension centre, একটা R&D lab তৈরি হলো। তারপরে এখানে অনবদ্য একটা মিউজিয়াম হয়েছে, সেখানে ছেলেমেয়েরা অপূর্ব সমস্ত কাজ করেছে, মানে হিস্ট্রিটাকে ডেপিকশন করেছে, ইউনিক। মানে আমি অভিভূত, আমার কিছু বলবো, কিছু বলার নেই। জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের ছেলে মেয়েদের, ছাত্রছাত্রী, কলেজ এবং স্কুলের, তাদের কি কাজে লাগবে এখানে আসতে? তাদের দেখে কি মনে বলছেন? সারা ভারতবর্ষের সকলের কাজে লাগবে। এইটা দেখে আরো অন্যরা আরো ভালো কিছু করার চেষ্টা করবে। এটা তো পথিকৃৎ, এটা পথপ্রদর্শক। জলপাইগুড়ি চিরকালই পথপ্রদর্শক। এখন তো জলপাইগুড়ির ছাত্রছাত্রীরা বশে কাজ করছে, অ্যামাজনে কাজ করছে, মার্সিডিজ বেঞ্জে কাজ করছে, আগামী দিনে তো টেসলায় কাজ করবে। যে সায়েন্স মিউজিয়ামটা উদ্বোধন হলো, এটা পুরোটাই আমরা ঘুরে ঘুরে দেখলাম। মনে হচ্ছে যেন আরও অনেক বেশি সময় নিয়ে ঘুরে দেখি, এবং এতটা উদ্বুদ্ধ হয়েছি যেটা ভাষায় প্রকাশ করা যায় না। এবং এর মাধ্যমে যদি লোকাল স্কুল এবং তাদের ছাত্রছাত্রীরা উপকৃত হয়, তবেই এটা করার সার্থকতা সেদিন ইয়ে হবে। এবং আমরা চাইব যে প্রিন্সিপাল যেভাবে খুব অল্প সময়ের মধ্যে তার যে টিম নিয়ে যে টিমওয়ার্কটা করেছেন, আগামী দিনেও সেই টিমওয়ার্ক নিয়েই সেই সাফল্যের পথে এগিয়ে যায়। মূলত কি কি রয়েছে এখানে, মানে? মূলত এখানে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের যে একটা ঘর রয়েছে, আইটির রয়েছে, কম্পিউটার সায়েন্স রয়েছে এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং জেনারেল রয়েছে, এগুলো রয়েছে। এবং এর মাধ্যমে এটা নর্থ বেঙ্গলে কেন, বহু জায়গাতেই হয়তো এই সেট আপ গড়ে ওঠেনি। এবং কম্পিউটার দেখা গেল একটা অনেক পুরনো যে অনেক পুরনো, অনেক পুরনো। হ্যাঁ, যে কম্পিউটারটা, কম্পিউটার যদি বুঝতে হয়, কম্পিউটার সায়েন্স যদি বুঝতে হয়, তাহলে কিন্তু ল্যাপটপ নিয়ে বোঝার আগে অথবা অন্য কিছু নিয়ে, আধুনিক যেগুলো বেরিয়েছে তার থেকে বোঝার আগে যে ফার্স্ট জেনারেশন যে কম্পিউটার, সেইটা নিয়ে বোঝানো এবং একটি ছেলে খুব সুন্দরভাবে বোঝানো।